টোটাল রান্নাবান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি চিকেন নাগেটস বাড়িতে খুব সহজে কীভাবে বানানো যায় সেটা বানিয়ে দেখাচ্ছি। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দিলেই আমার নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি 300 গ্রাম। এটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এর সঙ্গে নিয়ে নিয়েছি আমি 7-8 কোয়া রসুন ছাড়িয়ে রেখেছি, 5টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতন আদা। একসঙ্গে এই চিকেন আর এই আদা রসুন কাঁচা লঙ্কা পিষে মিক্সিতে পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ নুন আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো। আমি এখানে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি আগে 3 চামচ আর এই এখন 1 চামচ দিয়ে দিলাম, টোটাল 4 চামচ দিয়ে দিলাম। আমি এখানে 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাটারও দিয়ে দিতে পারেন। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটা থালার মধ্যে এই চিকেনের এই পেস্টটাকে ঢেলে দিয়েছি, দিয়ে সমান করে হাত দিয়ে চেপে চেপে এরকম করে নিয়েছি। এবার এটা একটা ছুরি দিয়ে কেটে পিস পিস করে নেব। এই যে ছুরি দিয়ে আগে সাইডেরগুলো সমান করে নেব, নিয়ে তারপরে পিস পিস করে কেটে নেব। দেখুন এই যে এইভাবে আমি সমান করে নিচ্ছি, চৌকোনা শেপ দিয়ে নিচ্ছি। তারপরে চৌকোনা চৌকোনা করে যেভাবে সন্দেশ কাটে ওরকম পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন শেপ দিয়ে নিতে পারেন, আর লম্বা ছোট বড় সেটা আপনাদের ইচ্ছা মতন আপনারা সাজিয়ে নিতে পারেন। এইভাবে আমি করে নিচ্ছি এটা ছুরি দিয়ে। আমি এই চিকেনটাকে মশলার সঙ্গে এরকম চৌকোনা চৌকোনা করে কেটে নিয়েছি। আমি এখানে এই নাগেটসগুলোকে আলাদা আলাদা করে নিয়েছি। দেখুন আমার এখানে বেশ অনেকগুলোই চিকেন নাগেটস রেডি হচ্ছে। এবার এর মধ্যে আমি এটা একটা একটা করে তুলে নিচ্ছি, এটাও অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে কর্নফ্লাওয়ারের জায়গায় একটু বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1/2 চামচ নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা পাত্রে বেশ কিছুটা ব্রেড ক্রাম্ব নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিয়েছি একটু সামান্য ফুড কালার আর 1/2 ইঞ্চি মতো নুন, একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আমার এখানে বেসনের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর দেখুন খুব পাতলা করে আমি একটা ব্যাটার তৈরি করেছি। এই চিকেনটা আমি করে তারপরে ব্রেড ক্রাম্বের মধ্যে ভালো করে যেভাবে লাগিয়ে নিচ্ছি চারোদিক দিয়ে, নিয়ে এভাবে আমি একের পর এক এই চিকেন নাগেটস রেডি করছি। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এইভাবে আমি রেডি করছি। আমি কিন্তু ডবল কোটিং করছি না, এখানে একবারই কোটিং করে নিচ্ছি। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। দেখুন আমি গরম তেলের মধ্যে আমি কিন্তু রিফাইন অয়েলে ভাজছি। আর একটা পিঠ হয়ে গেছে, ভালো করে আরেকটা পিঠ এপিঠ ওপিঠ ভেজে, এটা কিন্তু চিকেন নাগেটস বানাতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, 1.5 থেকে 2 মিনিটের মধ্যে লো টু মিডিয়াম ফ্লেমে আমি হালকা ভেজে নিচ্ছি। এরপরে আমি আবারও যে কটা ছিল সে কটা দিয়ে দিলাম, আরও আমার অল্প কটা আছে। একবারে সব কটা দেবেন না, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে। এভাবে আমি একের পর এক চিকেন নাগেটসগুলো ভেজে তুলে নিচ্ছি। আর একটু সামান্য হলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। আমার আজকে চিকেন নাগেটস রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দিলেই আমার নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।